ਹੋ ਜਾ ਰਿਹਾ। ਕਵਿਤਾ ਕੋਇਮਾ ਲਗਾ ਨਗਾ ਹਸਪਿਟਲ ਲਗਾ ਨੀਚੇ ਲਗਾ ਨੈਸ਼ਨਲ ਹਾਈਵੇ ਤੋਂ ਸਭੀ ਤੋਂ ਇਹ ਤੋਂ ਪੋਸਟ ਬੋਰਡਨ ਲਾ ਟਰਨਿੰਗ ਦੇ ਗਾਰੀ ਤੋਂ ਰਸਤਾ ਦੇ ਵਰਾ ਪਾਣੀ ਵਰਾ ਲੋਈ ਚਾ ਆਸੇ ਇਹ ਤੋਂ ਸਾਰੀ ਅਲਪ ਲੰਬਾ ਕੁੜੀ ਨਾ ਇਹ ਤੋਂ ਪਤਲਾ ਕੁੜੀ ਨਾ ਓਰੇਨ ਤੋਂ ਪਤਲਾ ਕੁੜ ਉਪੋੜੋ পাথর পুরো কাম হয়ে যাচ্ছে তেলা করে যেগুলা পাথর যা কাম হয়ে যাচ্ছে এটা ওলাবো না পারবো জলদি ওলাবে পাথর পুরো জাম হয়েছে। আর কি না করে না তাদের ফানে ফাঁসি যাইছো পাথর ভরে যা রুকো রুকো দাম হয়ে যাবে না ভালো হবে তো তো এটা তো না পারবো পানি রক্ষা পিছিয়ে নইলে কত লাভ পুচিলাম নিচে দিবে পরে না থাকবো তো শাইনিং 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 ফেল হয়ে আগে দিয়ে চচাপ থাকিছে এই সিধা চচাপ যাইলে ভাল লাগিছে তো তাম ভুই লাগি থাকে না উল্টা ফেলে যাইছে তো নাম